হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু বাবলি রিয়েল ব্লগ অ্যান্ড অ্যানাদার ভিডিও। এখন আমরা আছি সিমলাতে। তো আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় দুপুর 1টা। তো তোমরা তো জানো, আগের ব্লগে দেখিয়েছি সিমলা এসেছি আমরা। তো আজকে আমরা সিমলাতে কুফরি বলে একটা জায়গা আছে, এখানে এসেছি। তো উপরে, এটা অনেক উপরে অ্যাপেল গার্ডেন। তো তোমরা আগের ব্লগে দেখেছো আমরা এটা ঘোড়ার মধ্যে চেপে উপরে উঠেছি। তো আমার তো খুব ভয় করছিল। তো তারপর চাপার পর অনেকটা ভয়ের কিছুই নেই। তারপরে মনে হলো তো বেশ। তো দেখো, এখন আমি রোপিং করব, আর ভীষণ ভয় করছিল, ভাবছিলাম কি করে করব। তো ফাইনালি করে ফেললাম। তো গাইস, ওই পাশে দেখো, যেখানে আমি গেলাম ওই পাশেও লোক আছে নামানোর জন্য। তো ওটা হচ্ছে অ্যাপেল গার্ডেন। তো আমি তোমাদের সঙ্গে ছবি তুলতে পারিনি, কারণ মোবাইলটা আমার হাজব্যান্ডের কাছে রেখে গেছিলাম। তো তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। 2-3টে গেমও ছিল, খেলেছি। তো সেই গেমগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডের কাছে মোবাইলটা আমি রেখে গেছিলাম। তো তার জন্য এখন আমরা কুফরি থেকে সোজা চলে এসেছি সিমলাতে চার্চ। তো এখন আমি চার্চের ভেতর যাব আর তোমাদের সঙ্গে। কুফরি থেকে এখন সোজা চলে এসেছি চার্চে, সিমলার চার্চ। তো এখন যাবো ভেতরে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমার সঙ্গে। সরি গাইস, আমি তোমাদেরকে খুব বড় মুখ করে বলে গেলাম ওখানে চার্চের ভেতরে নিয়ে যাব এবং তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে চার্চ এখন বন্ধ আছে। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে চার্চের ভেতরে যেতে পারলাম না, শেয়ারও করতে পারলাম না। তো আমি তার জন্য খুব লজ্জিত এবং দুঃখিত। তো দেখো, এখন আমরা চলে এসেছি সারাদিন ঘোরাঘুরি করার পর। এখন আমরা সিমলা হোটেলে চলে এসেছি। তো এখন বাজে বিকেল 5টা। হোটেলের মধ্যে চলে এসেছি। সেই সকাল 8টার সময় বেরিয়েছিলাম চণ্ডীগড় থেকে। তো সারাদিন ঘোরাঘুরি করেছি। তো তারপর ফাইনালি এখন আমরা হোটেলে চলে এলাম। তো এখন একটু রেস্ট নেব।
कोई प्रॉब्लम नहीं है मंगा लो। ठीक, थैंक यू थैंक यू। मैं बना लूँगा। थोड़ा सा पानी का बोतल चाहिए। पानी लगा है सर। लगा है? अभी तक। ठीक है, थैंक यू। ओके सर। ओके। इधर दे दो इधर। ठीक है।